আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি একটা মোটো ব্লগ করতেছি আজ। তো এটা মোটো ব্লগ 2। তো আজকে বাইক রাইড করতে করতে আপনাদের সাথে কিছু কথা বলবো। আমি আজকে সিলেটের দিকে রওনা হয়েছি। তো হঠাৎ করে প্ল্যানটা হয়ে গেছে। আমার এক বন্ধু হঠাৎ করে ফোন দিয়ে বলতেছে যে সিলেট যাবে। তো আমি বললাম ওকে। তো এই ভিডিওটা আমার ঈদের 3য় দিন করা। আমি এতদিন আপলোড দিতে পারি নাই, কারণ ফ্যামিলিগতভাবে একটা সমস্যা আছে। আমি ফ্যামিলিতে কিছু না বলেই চলে গেছে সিলেট। তো ওটা যদি দেখতো বা আমার ফ্যামিলি মেম্বাররা অনেক রাগারাগি করতো, বাইক দিত না চালানোর জন্য, ততদিন আপ দেই নাই। তো এখন দিব, তাও সমস্যা হবে আমি জানি। যদি কেউ দেখে বকা দিবে, অবশ্যই বকা দিবে। তো আসলে কি মানে কেউ লং ট্যুরে গেলে আসলে মনটা ধরে রাখা যায় না। কেউ বলে ইচ্ছা করে যে চলে যাই, তাও অবশ্যই চিন্তা করে দেখলাম যে বকা দেখ, সমস্যা নাই, যেহেতু গেছি অবশ্যই আপ দিতে হবে ভিডিওটা। তো সত্যি কথা বলতে আমার ফার্স্ট এত লং ট্যুরে বাইক দিয়ে যাওয়া। তো আমি আগে কোনো সময় এত বড় মানে ট্যুরে, আমি এত লং ট্যুরে আমি যাই নাই কোনোদিন। তো যাইতেছি ইনশাল্লাহ, অনেক মজা করব। আর মজা করার জন্য অবশ্যই যাইতেছি। আসলে কি মানুষের টাকা পয়সা দিয়ে তো সব কিছু হয় না। একটু ঘোরাঘুরি না করলে, একটু ট্যুরে না গেলে মনটা ফ্রেশও হয় না। তো সবসময় একটু বিনোদনের জন্য হোক বা একটু মনটা ফ্রেশ করার জন্য হোক, ট্যুরে অবশ্যই যাইতে হবে। যে যেরকম পারো অবশ্যই ঘোরাফেরা করবা। তবে অবশ্যই সবাই আমাদের জন্য দোয়া করবেন, যেন এত দূরে যাইতেছি সহি সালামতে যেতে পারি আলহামদুলিল্লাহ। আর ঠিকঠাক মতো যেন আবার বাসায় পৌঁছে যেতে পারি ইনশাল্লাহ। আপনাদের কাছ থেকে, সবার কাছ থেকে দোয়া চাই। আর সবচেয়ে বড় কথা হলো গিয়ে, ছোটখাটো একজন ব্লগার, টুকটাক শুরু করতেছি। তো আপনাদের কাছ থেকে যদি সাপোর্ট না পাই তাহলে কিছুই হবে না। তো অবশ্যই আপনাদের এই ছোট একজন ব্লগারকে অবশ্যই সাপোর্ট করবেন, সামনে এগিয়ে যাওয়ার একটা ব্যবস্থা করে দেবেন। আর সবচেয়ে বড় কথা হলো, এই যে বাইক চালাইতেছি খুবই মানে কি বলবো, খুবই ভালো লাগতেছে। মাঝে মাঝে ভয়ও লাগে, এক রাস্তায় ওভারটেক করা, দুই গাড়ি, রিক্স, অবশ্যই রিক্স। তো এই ব্লগটা করার মূল কাহিনী হচ্ছে, আমি আমার বড়দের মোটো ব্লগারদের কাছ থেকে দেখে অনেক কিছু শিখছি। তো তাদের দেখে আমার কাছে অনেক ভালো লাগতো যে তারা সকলে মিলে একসাথে ট্যুরে যায়, কত আনন্দ করে বাইক করে। আমার খুব ভালো লাগতো জিনিসটা। তো আমারও একদিন মানে ইচ্ছা ছিল, আমার সবসময় ইচ্ছা ছিল যে আমি একদিন ঠিকই যাব। তো ইনশাল্লাহ তা আমার আশাটা পূরণ হয়েছে, আমি চাইতেছি। তো আমার সত্যি কথা বলতে বাইক চালাইতেছি, ফিল করতেছি জায়গাগুলো, মানে খুব ভালো লাগতেছে। আশেপাশের জায়গাগুলো দেখার মতো, খুবই জোস। আর ছোট্ট একটা ঘটনা বলি, আমার লাইফে একটা এরকম একটা ঘটনা ছিল। তো মানুষ আসলে সবাই টাকার পেছনে দৌড়ায়। আসলে টাকার পেছনে দৌড়াইলেই সারা জীবন শুধু টাকার পেছনে দৌড়াইতেই হবে, টাকা কোনোদিন ধরা দেবে না। এরকম হতে হবে যে টাকা তোমাকে ধরা দেয়, টাকায় তোমাকে দৌড়ায়, যে আমাকে কেন ধরো না, আমাকে কেন ধরো না, এরকম কিছু করতে হবে। আর আমাদের লাইফটাই কি, তাই না? লাইফের শুরুতেই বুঝতে না বুঝতেই পড়ালেখা শুরু করে দাও, এই শুরুতেই শুরু হয়ে যায় লাইফের এক জার্নি। নিজে হাঁটতে পারে না, অথচ ব্যাগ নিয়ে হাঁটতে হয়। এত একটা বোঝা থাকে বইয়ের, এটা করতে হবে, সেটা করতে হবে, পড়াশোনা করতে হবে, এটা হতে হবে, সেটা হতে হবে। সে লাইফটাকে কি একটা পেইন বানিয়ে দেওয়া হয়।
যাক, পড়ালেখা স্টার্ট করা হয়, পড়ালেখা শেষ, লাইফের অর্ধেক সময়ে চলে যায় মানুষের। পড়ালেখা শেষ করার পর আবার কি, এই পড়ালেখা শেষ করছো, জব, এই জবের জন্য দৌড়াও, চাকরি করো, ব্যবসা করো, যাই করো, এমন করতে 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 জীবনটাই একদম মানে শেষের দিকে এসে পড়ে। আর তখন সব কিছু থাকে, তো যেটা দরকার সেটা থাকে না, সেই বন্ধু বান্ধবগুলা। আর একটা সময় সবার কাছে সব কিছু থাকে, কিন্তু একটা জিনিস থাকে না, টাকাটা থাকে না। এই মানুষের লাইফ আমি অনেক দেখছি, আমার সাথে অনেক হয়েছে। সবাই আছে, সব কিছু আছে, কিন্তু টাকাই থাকে না। যেটা করব সেটা করব, সেটার টাকা থাকে না। আসলে মানুষের যখন যেটা আসলে চাওয়া সেটা তখন পূরণ হয় না। তো যাই হোক, অনেক কথা বলে ফেলতেছি আপনাদের সাথে আজকে। তো সত্যি কথা বলতে আমার খুব ভালো লাগতেছে, আমার মনটা খুব ফ্রেশ লাগতেছে, যে ফিল পাইতেছি। সত্যি কথা বলতে একটা ফিল পাইতেছি। তো ইনশাল্লাহ সামনে আরো অনেক মজা করব, যাইতেছি যেহেতু অবশ্যই। আর দেখি কি কি আপনাদেরকে দেখানো যায় ভিডিওর মাধ্যমে। আমার লাইফে এরকম একটা ঘটনা ঘটে যাওয়া, তো এরকম অনেক মানুষ আছে যাদের লাইফেও ঘটে গেছে। আমিও একটা সময় এরকম একাকিত্ব থাকতাম, অনেক বন্ধু বান্ধব ছিল, সবাইকে ছাইরা কেমন যেন একটা একাকিত্ব লাইফ হয়ে গেছিল হঠাৎ করে। তো কিছুই ভালো লাগতো না, সবসময় বাসায় থাকতাম, কোনো দিকে যাইতামও না, বাইরে বেরোতাম খুব কম। একটা সময় চিন্তা করলাম যে লাইফটা কি করতেছি আমি, কই যাইতেছি। পরে সবকিছু হঠাৎ করে সবকিছু একদম মানে সবকিছু ফেলে দিয়ে আবার বেরিয়ে পড়লাম যে না, আমার দেশটা ঘুরতে হবে, নিজের দেশটাকে ভালোবাসতে হবে, নিজের দেশটাকে প্রচুর ঘুরতে হবে। তো চিন্তা করার পর এই জার্নিটা শুরু করলাম। তো ইনশাল্লাহ আস্তে আস্তে পুরো দেশটাই ঘুরবো, তো আপনাদের কাছেও প্রেজেন্ট করব দেশটা, আমার আশা আছে। আর আমার একাকিত্ব হয়ে যাওয়ার কারণ ছিল এক মেয়ে মানুষ, যা সবারই থাকে। আসলে মেয়ে মানুষের পিছনে সময় দেওয়াটা মানেই লস। তো বুঝে ওঠার আগেই যেন কি হয়ে গেল, লাইফ থেকে অনেকটা সময় হারিয়ে ফেলছি। তো এখন বুঝি ভাই, এগুলা একদম আজাইরা। এখন নিজেকে নিজেই সময় দিতে খুব ভালোবাসি, আর ফ্যামিলি মেম্বাররা আছে, তাদেরকে সময় দিতে হয়। তো এইটাই মানুষের লাইফে, সবারই ধাক্কা না খেলে হুঁশ আসে না, বড়রা বলতো। তো ইনশাল্লাহ এখন আমার হুঁশ আইসা পড়ছে। আর মজার বিষয় হচ্ছে, বলে না যে কিছু পাইতে হলে কিছু হারাতে হবে, তো যা হারাইছি আলহামদুলিল্লাহ তার থেকে অনেক ভালো পাইছি। আর যা যা ইচ্ছা ছিল, শখ ছিল, আল্লাহ তাই পূরণ করে দিতেছে এখন। তো ইনশাল্লাহ সিলেটের কাছাকাছি আইসা পড়ছি, আর বেশি দূর নাই। তো ভিডিওটা আপনাদের জন্য ওরকম ভালো করতে পারি নাই, কারণ আমার এখনো ক্যামেরাটা কিনা হয় নাই, গোপ্রোটা কিনা হয় নাই, তো ফোন দিয়েই করা হচ্ছে। এটা আবার কেউ শ্রীমঙ্গল ভেবে ফেলেন না, এটা আমরা যাইতেছি সাতপাহাড়। তো এইটা এয়ারপোর্টের কাছাকাছি, চা বাগানগুলো। এই জায়গাটা আসার পর একদম আমার মনটা কি বলবো, একদম পুরো ফ্রেশ হয়ে গেছে। ইচ্ছে করতেছে যে এই জায়গায় পুরো আমি সিলেটটা প্রায় 1 মাস ঘুরে যাই। তো ওটা সম্ভব হবে না জানি, অল্প সময় আবার ব্যাক করতে হবে ঢাকা। তো এই চা বাগানগুলো দেখার পর খুব ভালো লাগতেছে। তো সামনে মনে হয় আরো কিছু আছে যা দেখলে আরো ভালো লাগবে। আর ইনশাল্লাহ নেক্সট টাইম ভিডিও থেকে আপনাদেরকে আরো অনেক ভালোভাবে দেখানোর ব্যবস্থা করে দেব, কারণ
ফার্স্ট টাইম ভিডিও করা, ভিডিও আপ দেওয়া, সবকিছু মিলিয়ে একটু হিমশিম খেয়ে যেতে হয়। তো ইনশাল্লাহ আস্তে আস্তে ভালো হয়ে যাবে। তো অবশ্যই হ্যাঁ, আপনাদের এই ছোট ব্লগারকে সাপোর্ট করবেন, তার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটা ফেসবুক পেজ আছে AM আবির খান নামে, ফলো করবেন। তো রোডগুলো খুব সুন্দর, সিলেট দিকে রোডগুলো খুব সুন্দর করছে। একটা ভিউ জোস। আমার এই জায়গাটা আসার পর ইচ্ছে করতেছে যে নেক্সট আবার আরেকবার সিলেট ট্যুর দিব। তো এখন তো 2টা বাইক আসছে, তখন আরো অনেকগুলো বাইক আসবো। ও জাস্ট ইমেজিং, মানে এটা বলে বোঝাতে পারবো না যে আমার নিজের কাছে, মানে আমার কাছে কতটা ভালো লাগতেছে। তো আমি ফার্স্ট টাইম সিলেট আসছি, আর এত উঁচু পাহাড় আমি মানে কি বলবো, ফার্স্ট টাইম, সবকিছুই ফার্স্ট টাইম হচ্ছে আমার সাথে। হঠাৎ করে দেখে বুঝতে পারি না এটা যে পাহাড় ছিল। আমার ফ্রেন্ড বলতেছে পাশ থেকে যে দেখ, যা দেখার জন্য তুই আইসোস সিলেট, দেখ ভালো করে দেখে নে। তো আমার দূর থেকে মানে জাস্ট অনেক ভালো লাগতেছিল। আর যাদের মানে সত্যি কথা বলতে যাদের ফার্স্ট টাইম সবকিছু থাকে তা অনেক সুন্দরই থাকে। তো আমার কাছে ফার্স্ট টাইম আমার কাছে খুব ভালোই লাগতেছিল। আর পাহাড়ের ভিউটা কি জোস একটা ভিউ। আস্তে আস্তে আরো কাছে চাইতেছি পাহাড়ের, দেখাবো, অবশ্যই দেখাবো আপনাদেরকে। চেষ্টা করবো একদম ইন্ডিয়ার ভিতরে যাওয়ার। ও আমার পাহাড় অনেক ভালো লাগে, সত্যি কথা বলতে অনেক ভালো লাগে পাহাড়গুলো। সিলেটের মানুষের মতো সিলেটের পাহাড়, সিলেটের মানুষগুলো অনেক ভালো লাগছে, কারণ তাদের আমি কাউকে খারাপ পাই না। এই পর্যন্ত তাদের সাথে আমার আর সত্যি কথা মানে খুশিতে বলে ফেলতেছি, আর কি বলবো তা বুঝেই উঠতে পারতেছি না। ও একটা ভিউ, 1000 কোটি টাকার ভিউ রাইখা তোমরা কেন বাসায় বসে আছো? ঘুরতে হবে, প্রচুর ঘুরতে হবে। আর পাহাড়ের ঘোরাটা তো পুরো অন্য লেভেলের মজা। ওয়াও, একদম 7 পাহাড়ের ভিতরে যাবো আজ আমরা ইনশাল্লাহ। আমি যতটাই কাছে যাইতেছি ততটাই যেন আমার কাছে মানে কি বলবো, বলার ভাষা নাই, এত ভালো লাগতেছে। আমি অবশ্যই, যারা না আসছেন পাহাড়ের সাইডে বা পাহাড় দেখতে, অবশ্যই আসবেন, তা আমার মতো ফিল পাইবেন। আর যারা চলে গেছেন 2-1 বার, তাদের বলে লাভ নাই, কারণ তারা মজা আগেই পেয়ে ফেলছে। তাদের কাছে আমার মতো মজাটা লাগবে না, হয়তো আমার বলাটাও মজা লাগবে না, কিন্তু সিরিয়াসলি আমি অনেক মজা পাইতেছি। অনেক সুন্দর ভিউ, মানে আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো এতদিন পর মানে একটা জায়গায় আসছি, মানে সত্যি কথা আমি এত লং ট্যুরে ফার্স্ট টাইমই আসছি। আর আমার কাছে এই ফার্স্ট টাইমই মানে এতটা আনন্দ লাগতেছে। হয়তোবা এর থেকে সুন্দর আরো অনেক জায়গা আছে, ওই জায়গায় গেলে হয়তোবা আমার এই রেকর্ডটাও ভেঙে দিবে। ইনশাল্লাহ। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন।